আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে হেলদি একটা সালাদ রেসিপি শেয়ার করব। আশা করছি যারা হেলথ কনসিয়াস তাদের কাছে আজকের এই সালাদ রেসিপিটি খুব ভালো লাগবে। এক বাটি সালাদ খেলে আপনাকে আর ভাত খেতে হবে না। এটা একটা পরিপূর্ণ ডিশ। সালাদ তৈরি করার জন্য এখানে টুকরো করে রেখেছি শসা, আপেল, গাজর, টমেটো, সিদ্ধ করে রাখা পাস্তা 1 কাপ, পুদিনা পাতা কুচি, সিদ্ধ করে রাখা ডিম, সিদ্ধ করে রাখা কড়াইশুঁটি, 1.5 কাপ টক দই। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ, বিট লবণ, কাঁচামরিচ, চিনি দিচ্ছি। ইচ্ছে হলে চিনিটাকে স্কিপও করতে পারেন। আর হাতের কাছে চাট মশলার গুঁড়া থাকলে অবশ্যই 1/2 টিস্পুন চাট মশলার গুঁড়া দিয়ে দিবেন। সব কিছু একসাথে খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন সালাদ কিন্তু রেডি হয়ে গেছে। একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে দিচ্ছি। দেখতেই তো পেলেন কত সহজেই কিন্তু এটা আমি প্রিপেয়ার করেছি। এক বাটি সালাদ খেলে আপনাকে আর ভাত খেতে হবে না। আর খেতেও কিন্তু অসম্ভব টেস্টি। আশা করছি সবার কাছে এই ডিশটি খুব ভালো লেগেছে। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশনটা করে নেবেন। এখানে সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি, স্লাইস করে রাখা আপেল দিচ্ছি, পুদিনা পাতা দিচ্ছি আর লেবু স্লাইস দিচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব টেস্টি ছিল। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। কমেন্টস করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছিল। আশা করছি আমার আজকের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।